फ्रेंड्स वेलकम बैक टू माय यूट्यूब चैनल मैना फैमिली चैनल अनेक अनेक वेलकम जाना। आज के नतून एक वीडियो नहीं चले आज के तुम्हारे साथ शेयर करब खासीर मांसर पतला झोल। चलो कि बनाई देखाबो और वीडियो प्रथम थेके शेष पर्यंत देखो अवश्य भलो लागबे और केमन लागलो अवश्य जानाबे। तो चलो शुरू करी बंधुरा। आमी कड़ाईटा चापिए दिए तेलो दिए दिए तेलटा आमी कैप्चर करते भूले गेछिलाम। तो देखो आरेकटु आमी तेल दिए दिच्छी सानराइज सर्षे तेल और आलूगुलो आमी परिष्कार करे धुए केटे रेखेछिलाम आगे थेके। तो आलूगुलो आमी भेजे नेब। तो आलूगुलो आमी दिए दिच्छी ओगुलो आमी लाल करे भाजब। देखो लवण और हलुद हमें दिए दीची परिमाण मतो दिए एक नड़ाचाड़ा करब हमें भालो करे मैरिनेट करे नेब। एक उल्टे दीची जान तो भालो करे नून और हलुदा आलुर गाए लागे तार जोन्ने। आलूगुलो आमार भाजा होए गेछे एबार आमी तुले नेब। एबार जे उपकरणगुलो लागबे सेगुलो आमी एकटु देखिए दिच्छी। पियाज काचा लंका चिरे रेखेछी दारचिनी एलाच आर लवंग टमेटो लवण हलुद तेजपत्ता। तो टमेटो हमें अल्प नहीं कारण टमेटो बेशी दिले खासीर मांसते टके जाए तार जोन्ने। एलाच दारचिनी लवंग हमें दिए दीची तेजपत्ता दिए दिलाम। प्याज कुचिगुलो दिए देव। प्याजगुलो हल्का ब्राउन करे आमी भेजे नेब। एकटু নাড়াচাড়া করে দিলাম। टमेटो कुचिटा आमी दिए दिच्छी। आमी आगे थेके बोलेछी टमेटो आमी अल्प इच्छा करे दिएछी केनना बेशी खासीर मांसते टमेटो दिले टके जाए। तोमादे जोदि मन हय तोमरा दिते पारो। आर तार साथे आमी काचा लंका चिरे रेखेछिलाम ओटाओ दिए दिच्छी। एबार आमी आगे थेके मसलाटा पेस्ट करे रेखेछिलाम ओटा आमी देखिए दिच्छी। आर मसलार मध्ये आछे आदा रसुन अल्प पेंयाज धने आर शुकनो लंका जल। तो आमी मसलाटा दिए दिच्छी। एबार मसलाटा भालो करे नेड़े नेब और भालो करे कषाबो। हलुद गुड़ी और लवण अल्प दिच्छी परे आमी बेशी एड करब। एखन अल्प दिलाम। भालो करे नाड़ाचाड़ा करे निच्छी। एबार आमी ढाका दिए कषाबो मसलाटा। ढाका दिए दिलाम। तो ढाका खुललाम आमी पाँच दस मिनिटेर मतो कषिएछि तारपर ढाका खुललाम। आबार एकबार नेड़े दिच्छी। आबार आमी ढाका दिए देव दिए आबार दस मिनिटेर मतो कषाबो। तो दस मिनिटेर मतो कषानोर पर आमी ढाका खुललाम। देखो आबार आमी कषाच्छी। मसला जतो बेशी कषाबे ततो रान्ना भालो हबे। पारले मसला अनेकक्षण टाइम धरे कषाओ। आर खासीर मांसगुलो आमी आगे थेके परिष्कार करे धुए हलुद दिए माखिए रेखेछिलाम। नून देबे ना शुधु हलुद दिए माखिए राखबे। तो आमी सेई मांसगुलो आमी दिए दिच्छी।
ভালো করে নাড়াচাড়া করে নেব মশলার সাথে, যেন মাংসের মধ্যে নুন হলুদ মশলা সব ভালোভাবে ঢোকে। তার জন্যে লবণ আর হলুদটা আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো, আগে আমি অল্প দিয়েছিলাম। এবার আমি নাড়াচাড়া করে দিচ্ছি, ভালোভাবে কষাবো। খাসির মাংস মিনিমাম 30-40 মিনিট ধরে কষাতে হবে, তবে ভালো হবে। আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি, এবার কষাবো। আমি 5 মিনিটের মতো কষিয়ে আবার ঢাকা খুলছি, দিয়ে আবার নাড়াচাড়া করে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। বেশি যতক্ষণ কষাবে টাইম ধরে তত বেশি ভালো হবে। আর প্রেশার কুকারে দিও না, প্রেশার কুকারে দিলে মাংস গলে যায় আর আলুটাও গলে যায়, খেতে ভালো লাগে না। একদিন কড়ায়ে করে দেখো, দেখবে খুব ভালো লাগবে। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবার ঢাকাটা খুললাম, তো আবার নাড়াচাড়া করেছি। দেখতে পাচ্ছ কতবার আর আমি ঢাকা খুলছি আর নাড়াচাড়া করছি। মাংস অনেকক্ষণ ধরে কষালে খেতে ভালো হয়, আর প্রেশার কুকারে দিলে অতটা ভালো লাগবে না। কড়াইয়ে আঁচ কমিয়ে যতক্ষণ টাইম ধরে করবে ভালো হবে। আর আলুগুলো আমি ভেজে রেখেছিলাম, সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। মাংস যখন হালকা কষিয়ে আসবে তখন কিন্তু আলু অ্যাড করবে। খাসির মাংসতে যদি আলু সঙ্গে সঙ্গে অ্যাড করে দাও তাহলে কিন্তু আলুটা গলে যাবে। তার জন্য আমি হালকা কষিয়ে এসেছে বলে আমি আলুটা অ্যাড করে দিলাম। একটু ব্ল্যাক পেপার দিলাম, গোলমরিচের গুঁড়ো, আবার একটু নাড়াচাড়া করে দেবো। আর বন্ধুরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমি আরও ভালো ভালো রেসিপি আনবো। তোমরা কীরকম ধরনের রেসিপি চাও প্লিজ আমাকে জানাও, আমি সেরকম রেসিপি বানাবো, চেষ্টা করব। তো দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবার আমি ঢাকাটা খুললাম, 10 মিনিটের মতো কষিয়েছি, তারপর আবার ঢাকা খুললাম। তো আবার একবার করে নাড়াচাড়া করছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা যে কতক্ষণ ধরে কষাচ্ছি। পাশ থেকে যদি কোনো শব্দ আসে তো প্লিজ কিছু মনে করো না, তো একটু মানিয়ে নিও। দেখো ঢাকা খুললাম, আবার কষাচ্ছি, 5-10 মিনিট ধরে কষাচ্ছি, আবার ঢাকা দিচ্ছি, আবার ঢাকা খুলছি, এরকম করে করছি। তো তোমরাও করবে। আর আগে থেকে আমি বাটিতে জল গরম করতে দিয়েছিলাম, সেটা আমি অ্যাড করে দিলাম। আর গরম জল কিন্তু দিতে হবে, ঠান্ডা জল দিলে হবে না। তো ঠান্ডা জল দিলে ভালো হয় না, গরম জল দিলে ভালো হয়। আর এটা খাসির মাংস চর্বি, এটা আমি আগে দিইনি, কারণ আগে দিলে এটা গলে যেত, তার জন্য আমি এখন অ্যাড করলাম। বাইরে বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, তো একটু শব্দ হয়তো পাচ্ছ, তো কিছু মনে করো না, এখন বর্ষাকাল, এখন তো বৃষ্টি হবেই। দেখো ঢাকা দিয়ে দিয়ে আবার ফুটিয়েছি, আবার দেখো ঢাকা খুললাম, তো ফুটছে, অলমোস্ট হয়ে আসছে এবার। তো বন্ধুরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইবের পাশে ছোটো এক লাইকন আছে, ওটা প্রেস করে দিও। তো যখনই আমি ভালো ভালো ভিডিও বানাবো তখন নোটিফিকেশন তোমাদের ফোনে চলে যাবে, তো তখন দেখতে পাবে আমার ভিডিও। তার জন্যে দেখো আমার একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি, একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ি। কিন্তু আমি দেখো তেল খুবই কম দিয়েছি, আমি একদম তেল খুবই সামান্য দিয়েছি, তেল আমি বেশি দিইনি আর মশলাও আমি বেশি দিইনি। তো এটা আমি 10 মিনিট আমি হাই ফ্লেম রেখে ফুটতে দিয়েছিলাম, তারপর দেখো ঢাকা খুললাম, আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো আমাকে সাপোর্ট করো, বারবার বলছি প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। দেখো এটা আমি মিট মশলা একটু অ্যাড করলাম, গরম মশলা আমি দিয়েছিলাম আগে দারচিনি এলাচ লবঙ্গ, তার জন্য আমি একটু মিট মশলা দিলাম, আর বেশি দেবো না গরম মশলা। তো দেখো হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। তো কেমন লাগলো প্লিজ জানিও, খুব সহজ, খুব ইজি, তোমরাও ঘরে বানাও, দেখো অবশ্যই ভালো লাগবে। তো আরেকবার দেখে নাও।